হাই ফ্রেন্ড, গুড মর্নিং, ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি এসে গিয়েছি আমার ছাদ বাগানে। সকাল সকাল ছাদ বাগানে এসে গিয়েছি। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো টেবিল গোলাপ। তো এই টেবিল গোলাপের চারাটা কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম। কেমন সুন্দর ফুল হয়েছে দেখুন। এখন কিন্তু টেবিল গোলাপের সিজন নয়, তাও কেমন সুন্দর ফুলগুলো হয়েছে। কারণ কদিন আগে আমি এই গাছটাকে আমি লাগিয়েছিলাম। এটা হোয়াইট আর পিঙ্ক দুটো ফুল একসাথে মিশিয়ে আমি লাগিয়েছিলাম। কেমন সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল এসে গিয়েছে। এদিকেও ফুল আছে, পুরো কুঁড়িতে কুঁড়িতে ভরে উঠেছে। টেবিল গোলাপ সাধারণত বর্ষা সিজনে ফুল হয়। তো এটা আমি নতুন করে চারা লাগিয়েছিলাম। এর আগেও ভিডিওটা আমি দিয়েছিলাম। তো নতুন করে মাটি ভালোভাবে তৈরি করে লাগিয়েছিলাম। এই জন্য দেখলাম এই গরমের সিজনেও টেবিল গোলাপের ফুল এসে গিয়েছে। তো আমি আর একটা টেবিল গোলাপ কদিন আগে এটাও লাগিয়েছিলাম। দেখুন কেমন সুন্দর পুরো ঝাঁক হয়ে ভরে গিয়েছে। এর গ্রোথটা দেখুন কেমন সুন্দর টেবিল গোলাপ। তো আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। তো আমি এইটাতেও দেখুন ছোট্ট একটা টবের মধ্যে, ছোট্ট একটা টব কেমন সুন্দর, এই টবটার মধ্যে আমি লাগিয়েছি। টেবিল গোলাপ সাধারণত লাগালেই হয়ে যায় খুব সহজেই, এগুলো মরে না। তো অল্প একটু যত্ন নিলেই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এখানে আরেকটা টেবিল গোলাপ আছে আমার, এটাতেও কুঁড়ি এসে গিয়েছে। সবই মোটামুটি কুঁড়ি এসে গিয়েছে, ফুল হবে। তো রোজ আমি সকাল সকাল ছাদ বাগানে চলে আসি। এই যে এইসব আগাছাগুলো আছে, আগাছাগুলো তুলে দেব। এই গাছটাতে বেশি ফুল এসেছে, ওগুলোতে সব কুঁড়ি হয়েছে। তার মধ্যে পিঙ্ক ফুলগুলো দেখতে ভালো লাগে। টেবিল গোলাপ বা মিনি গোলাপ যেটাই বলেন, খুব সহজে ফুলগুলো হয়, পুরো ফুলে ফুলে ভরে ওঠে, দেখতেও খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। চলুন আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। চলুন, টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।